এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ বিলাল হোসেন। বাড়ি হলো তিতাস মোহনপুর গ্রাম। তো উনি আমার এখানে মূলত আসেন, কি সমস্যা ভোগ করেন আপনি বলেন তো? আমার সমস্যা হলো আপনার মেরুদণ্ডের ব্লক কোমরে। হ্যাঁ, কোমরে মেরুদণ্ডের ব্লক বলছে, এখানে ব্লক বলছে। আর এটা ব্যথা করে, পুরো পা ব্যথা করে, এই দিক দিয়ে ব্যথা করে, এটা ব্যথা করে। আর পায়ের নিচে মনে হয় যেন মানে ওঠা ওঠা মনে হয়, ওটা মনে হয়। অপর দিকে আপনি নিচে বসতে নিচে তো বসতে সমস্যা, আর উঠতে পারি না। বসতে আর উঠতে পারেন না। শোয়া থেকে উঠতে পারি না, আরেকজন টাইনে উঠাইতে হয়। মোট কথা হলো ওনার হিপ জয়েন্ট খারাপ, দুইটাই। সেটা হলো আমরা এইভাবে দেখি, সবচেয়ে বেশি খারাপ এটা। এই যে ওনার হিপ জয়েন্ট লেভেল 4 এর কাছাকাছি চলে আসছে, একটা একেবারে 4। এটার মধ্যে একটু ঘুরে না, একটু খেলে না। তো আপনারা যেখান থেকেই থাকেন না কেন, যেখানেই চিকিৎসা করেন না কেন, রোগী যখন কোমরে ব্যথা নিয়ে যায়, কোমরে সমস্যা নিয়ে যায়, তার ব্লকেজ টকেজের কথা বাদ দিয়ে আগে এই CLAB-27 পরীক্ষাটা করলে পরে ওরা চলে আসে, রিপোর্টটা সরাসরি রেজাল্ট চলে আসে। কারণ রুগী যখন অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, সেই ক্ষেত্রে রুগীর মেরুদণ্ড ঠিক চলতে পারে না, চলে না। সেটা আপনি যেখানেই ডাক্তারি করেন, আমি যেখানেই ডাক্তারি করি, পৃথিবীর যে কোনো প্রান্তে। তো এটার চিকিৎসা হলো দুইটা, একটা হলো অ্যাডজাস্টমেন্ট আর একটা হলো রিপ্লেসমেন্ট। এখন আপনি কি অ্যাডজাস্টমেন্টের আওতায় থাকবেন না রিপ্লেসমেন্ট করবেন, সেটা সিদ্ধান্ত আপনার। তা আমাদের কাছে যারা আসে এই লেভেল নিয়ে, এই লেভেলে কারোই রিপ্লেসমেন্ট লাগে না, আমরা অ্যাডজাস্টমেন্ট করেই এর চিকিৎসা করি। এটা দিয়ে নাও, গুলটা দিয়ে, আপনার দিয়ে এখানে বেদনা দেখেন। এবার আছে বেদনা? হ্যাঁ, শুধু এইটা এই জয়েন্ট লাগে, এই যে গরম পানি লোক। সোজা উঠে, সোজা মাথা সোজা, বডি সোজা, উঠার পরে একদম সোজা। হাতের উপর প্রেশার কম রাখেন, বড় কম রাখেন। সোজা। আমরা বিলাল হোসেন সাহেবের 2 দিনের দ্বিতীয় সেশন চিকিৎসা শেষ করি আজকে। তো ওনার হিপ জয়েন্ট এটা হলো 4+, এটা 3+। তো দুইটা নিয়ে উনি সমস্যা, ওনার সবসময় ব্যথা থাকতো কোথায়, এখানে এখানে প্রচণ্ড ব্যথা। এই ব্যথার জন্য উনি এবার কেয়ার হাসপাতালে কিডনি পরীক্ষা করেন, তাই না? ইসলামী হাসপাতালে ডাক্তার সালাম সাহেব। তো এই অপরদিকে উনি অনেক জায়গায় দেখাইছেন, দেখানোর পরে কেউই কোনোভাবে মানে নিজেকে সংযত রাখা অথবা রোগীর রোগটা নির্ণয়ের জন্য বলে আমি একটা হিপ জয়েন্টটা এক্সরে করা বা MRI করে অথবা একটা সিটি স্ক্যান করে দেখি,
দেখার পরে উনি ঠিক করতে পারলে করতে পারবেন, করতে না পারলে বলে দিবেন যে ভাই এটা তোমার এটা আমার ঠিক করতে পারবো না, তো অন্য জায়গায় ডাক্তার কাছে চলে যাও। তো রোগীর রোগটাই আইডেন্টিফাই করা যায় না 1.5 থেকে 2 বছর সময়, নাকি 18-19 মাস। 18 থেকে 19 মাস রোগটাই শনাক্ত করা যায় নাই। তো উনি কি রোগে আক্রান্ত? আমাদের এখানে আসার পরে আমরা ওনার ফিজিক্যাল ট্রিটমেন্ট করি। উনি নিয়ে আসে ওনার বাইকটাকে প্রথম, ওনার বাইকটাকে নিয়ে আসে, ওনার বাইকের 4টা ট্রিটমেন্ট শেষ হয়েছে, 4টা সেশন শেষ হয়েছে। আজকে ওনার গতকালকে থেকে উনি ভর্তি হয়েছে। ওনার 2টা সেশন চিকিৎসা দেওয়ার পর এখন আপনার এই যে মূল ব্যথাটা কতটুকু আছে? সামনের ব্যথাটা আছে 20% আছে, চোখ কম, 20 কম। হ্যাঁ সামনেরটা মোটামুটি নাই ধরলে চলে। আচ্ছা, পিছনেরটা আর পিছনে আর সাইডেরটা মোটামুটি 50%। 50% কমছে। তো আমাদের হিপ জয়েন্টের রোগী, হিপ জয়েন্ট অ্যাঙ্কোলজিংয়ের রোগীরা যদি 2 দিনে 50% ব্যথা কমাইতে পারে, তাইলে আপনি কেনই বা সেটাকে রিপ্লেসমেন্ট করবেন? অ্যাডজাস্টমেন্টের আওতায় আসেন, আসলে আমরা ভালো চিকিৎসা দিতে পারি। এখন আপনি যদি চিকিৎসা পাইয়া খুশি কিনা? ইনশাআল্লাহ, শত আমার শরীর পিছনে কেমন আর কিছু বলেন?